নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সুমনাস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমি বন্ধুরা আপনাদের করে দেখাবো বিউলির ডালের রসবড়া। তাহলে চলুন আমি বিউলির ডালের রসবড়াটা আপনাদের করে দেখাই। দেখুন বন্ধুরা, আমি বিউলির ডালটা 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটা একটু বেটে নেব। দেখুন বন্ধুরা, আমি ডালটা খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। এটা ভালো করে একটু ফেটাতে হবে কিছুটা সময় ধরে। ডালটা যত ভালো করে ফেটানো হবে বড়াগুলো খুব ভালো হবে। তাহলে এবার আমি ডালটা মিনিট 5 সময় ধরে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচ নুন। হাফ চামচের থেকে একটু কমই দিলাম। নুন দিয়ে এটা আবারও একটু ভালো করে ফেটিয়ে নেব। ফেটানোটা খুব ভালো করে ফেটাতে হবে। ফেটানোটা যে হয়ে গেছে সেটা আমি বুঝবো কিভাবে, তাই জন্য আমি একটা বাটিতে জল নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু দিয়ে দেখবো এটা ভাজছে কিনা। দেখুন বন্ধুরা, এটা কি সুন্দর ভাজছে। বুঝতে হবে যে ডালটা আমাদের ফেটানো হয়ে গেছে। এভাবে যখন ব্যাটারটা জলে দিলে ভাসবে তখন আমাদের ব্যাটারটা একদম রেডি। এবার আমি বড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি আস্তে আস্তে বড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমি এইভাবে সবকটা বড়া ভেজে নেব। বন্ধুরা, সবকটা বড়া আমার ভাজা হয়ে গেছে। আর আমি আরেকদিকে একটু দুধ গরম বসিয়ে দিয়েছিলাম। এখানে প্রায় 1 লিটারের মতন দুধ আছে। আর আমি এর সাথে একটু গুড় দিয়েছি, যেহেতু এখন শীতকালে গুড়টা অ্যাভেলেবেল পাওয়া যায়, তাই আমি এর সাথে একটু গুড় দিয়েছি। এখানে আপনারা ইচ্ছা করলে চিনিও ব্যবহার করতে পারেন কিংবা দুধের বদলে জলও ব্যবহার করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই।
দুধটা আমার ভালো করে ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব তেজপাতা, কিছুটা এলাচ আমি থেতো করে রেখেছি, এটা আমি দিয়ে দিলাম। আমি এখানে আজকে গুড় ব্যবহার করলাম, আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। দুধটা আমার ভালো করে ফুটে গেছে, এবার আমি বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এটার বেশি ফোটানোর দরকার নেই, গ্যাসটা বন্ধ করে কিছুক্ষণ একটু ঢেকে রাখলেই হয়ে যাবে আমার বিউলির ডালের রসবড়াটা। ভীষণই নরম, দেখুন বন্ধুরা, আমার রসবড়াটা হয়ে গেছে। আপনাদের এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম।